গুড ইভিনিং। আমি অর্পিতা আজকে এসেছি আবার আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হবে একটু ঘোরাফেরা, মানে একটু শপিং টাইপের। তো আমরা যাব, এখন সন্ধ্যা বাজে 7টা, আমরা একটু যাব, মানে বেরোবো আর কি এক্ষুনি। জাস্ট অ্যাম্বিয়েন্স মল, যেটা গুরগাঁওয়ের সবচেয়ে বিগেস্ট মল হচ্ছে, খুব সুন্দর। আর আমার তো পার্সোনালি খুবই ফেভারিট হচ্ছে। আমি মানে যতবারই যাই আমার ফার্স্ট প্রায়োরিটি ওটাই থাকে, অ্যাম্বিয়েন্স মল। তো ওটাই আজকে তোমাদেরকে আমি মানে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো শপিং তো করবই, কিন্তু ফার্স্ট আমি চাইবো যে তোমাদেরকে আমি দেখাই অ্যাম্বিয়েন্স মলটা কীরকম। যারা এসছে ঘুরে গেছে তারা তো জানেই, কিন্তু মানে যারা আসেনি বা যারা দেখেনি তাদের জন্য স্পেশালি এটা কিন্তু খুব সুন্দর। গুরগাঁওয়ের সবকটা মলই সুন্দর, কিন্তু আমার কাছে পার্সোনালি এটা খুবই ভালো লাগে। এটার অ্যাম্বিয়েন্স নাম যেটা, এটা মানে বলতে পারি কি এটা মানে প্রুভ করে যে এটা অ্যাম্বিয়েন্স সত্যি খুব সুন্দর, মানে খুব ভালো, মানে ভাল লাগে ঘুরতে। প্লাস এটার ইন্টেরিয়রটা মানে আর অনেক বড়, অনেক সুন্দর, অনেক অনেক কিছু, মানে সব কিছুই পাওয়া যায়, মানে অনেক ভালো ভালো ব্র্যান্ডস গুলোর, মানে আরও অনেক জিনিস আছে। পুরোটা জানি না শ্যুট করতে পারবো কিনা, কিন্তু অ্যাম্বিয়েন্সের থেকে আমি স্টার্টিংটা থেকে তোমাদেরকে পুরোপুরি দেখাবার চেষ্টা করব, মানে ভেতরটা বা বাইরে থেকে এন্ট্রেন্স বগেরা। তো চলো দেখা যাক, আমার সাথে থাকো, ভিডিওটাকে পুরো দেখো। আই হোপ ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি চেষ্টা করব ভালো লাগার মতো শ্যুট করার, পুরোপুরি অ্যাম্বিয়েন্সটাকে দেখানোর পুরো ঘুরে। তো আমাদের শপিংয়ের ফাঁকে ফাঁকে আমি যতটুকু পসিবল পুরোটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। তো ঠিক আছে, ভিডিওটাকে পুরোপুরি দেখো, শেষ অবধি দেখো। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে বেল আইকনটা নিশ্চয়ই ক্লিক করো, যাতে আমার নোটিফিকেশনটা সবার আগে তোমাদের কাছে পৌঁছয় আর তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারো। তো তোমাদের অনেক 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 সাপোর্ট চাই, অনেক ভালোবাসা চাই আমার নিজেকে গ্রো করার, চ্যানেলটাকে গ্রো করার জন্য। তো আশা করি তোমরা আমার পাশে দাঁড়াবে, আমাকে সাপোর্ট করবে। তো চলো বেরোয়া যাক। অ্যাম্বিয়েন্স মল, তো একটু শপিং করবো বলে আমাদের মলটাকে ঘুরিয়ে দেখাবো। হচ্ছে এন্ট্রি, এটা ঢুকেই এটা এন্ট্রি হচ্ছে একদম প্রপার। এটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট মল। নতুন খুলেছে, হ্যাঁ হ্যাঁ, আগে ছিল অনেকটা স্টোর বন্ধ ছিল, হোম ফার্নিশিং না।
ভিডিওটা এন্ড করা হয়নি, তোমাদের সাথে কথাও বলা হয়নি। লাস্টে মল থেকে ঘুরতে ঘুরতে আমাদের অনেক লেট হয়ে গেছিলো, মানে ফিরতে। তো 11:30 নাগাদ বেজে গেছিলো। তো আমরা বাইরে ডিনার সেরে এসেছিলাম, আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, মানে প্রচণ্ড টায়ার্ড। আর পা এত ব্যথা করছিল দুজনেরই, কেন কি আমরা অনেকটা ঘুরছিলাম। আর তো ঘুরে ঘুরে আর হাঁটতে হাঁটতে পুরো মলটা ঘুরিয়ে দেখাতে, তারপর নিজেরও শপিং টুকিটাকি ছিল, তো ওগুলো করে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। তো এসে দেরি না করে ফ্রেশ হয়, তারপর শুয়ে পড়েছি। তো ভাবলাম আজকে তোমাদেরকে ভিডিওটা এন্ড করি আর তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো ভিডিওটা করেছি শুধু তোমাদের জন্যই। তো আমারও ভালো লাগবে যদি তোমরা যদি ভিডিওটাকে লাইক করো, মানে পছন্দ করো। আর কি ভালো লাগা না লাগা নিশ্চয় কমেন্টে জানিও প্লিজ। আমি খুব ইগারলি ওয়েট করছি যে আমার ভিডিওগুলোর ফিডব্যাক পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট তো করবেই, প্লাস সাবস্ক্রাইবটা তো নিশ্চয়ই করো। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে সবচেয়ে আগে পৌঁছায়। তোমাদের ভালো লাগাটাই আমার একমাত্র ইন্টেনশন বলতে পারো। তো আরও আমি চেষ্টা করবো আরও ভালো ভালো করার, ডে বাই ডে চেষ্টা করছি। তো এতটুকুই থাক আজকের ব্লগ। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টেক কেয়ার, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।